প্রধান্বিত হয়ে বুড়ি আজ গজরায় উঠিল রে। তেলের গরি গামছা হাতে রে বলি খেলা বাবা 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 আমি ঘাটে এসেছি, একটা বুড়ি মানুষ বলে এত অবহেলা করলিলা। ও বুড়িমা, আমার পিতার ঘাটে তুমি কি করছো? বাবা রে বাবা এটা রে আমার বাবা। স্নান করবার সময়। যাও যাও, তুমি চলে যাও বুড়িমা। যাও চলে যাও কেন লা? আমি যে স্নান ঘাটে করবো। এসেছি স্নান করতে, তুইও করবি আমি করব, তাই বলে কি বুড়ো ভেবে অবহেলা করবি? হ্যাঁ বাবা অবহেলা? বাবা বাবা, এত মনে অহংকার তোর, দেখতে তো বেশ ভালোই লাগছে, তোর মনের মধ্যে অত পাপ কেন লা? বুড়িমা, এ কি বলছো বুড়িমা, এ কি বলছো? আমার পিতার ঘাটে তুমি স্নান করবার জন্য এসেছো আর আমায় বলছো অহংকারী? চলে যাও বলছি বুড়িমা, এখনো বলছি চলে যাও। কি বললি? আমি যাব না, আমিও স্নান করবো, তুই যাবে না তুমি? না। তবে শোনো বুড়িমা, আমার পিতার ঘর থেকে তোমায় ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো। বাবা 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 বাবা, বুড়ি মানুষ ভূমি বলে রঙে মত্ত হয়েছিস, তবে শোনলা ছুরি শোন, যদি যার প্রেমে মত্ত হয়ে জলে ঝাঁপ দিয়েছিস তার সহিতে তোর বিয়ে হয়, বাসর ঘরে প্রতিঘাতিনী হবি। না! না বুড়িমা, না! এ কি কঠিন অভিশাপ করবে বুড়িমা! বেশ করেছি, অভিশাপ করেছি, অভিশাপ করেছি, বেশ করেছি। বুড়িমা, আমায় তুমি অভিশাপ করলে, তবে এই ঘাটের কোল থেকে আমি তোমায় তাড়িয়েই দাম নেব। এ কি? তুমি কি? কে তুমি? এই কারণে তোকে নিয়ে এসেছিলাম আমি, এই কারণে তোকে এনেছি ইন্দ্রপুর হইতে দ্বন্দ্ব করে। ছি, ধিক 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 শতধিক তোকে জানাই, ছিলি তুই ইন্দ্রপুরে ওসা হয়ে, মরতে হয়েছিস বেহলা বালি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা। ওই তুই কেন এলি সরোবরে, ওরে বেহলা সুন্দরী, ওরে কানে এলি হ্যালো শহরে বারে বেহুলা সুন্দরী তুই কেন এলি সরোবরে, বেহলা সুন্দরী। ওরে কানে তবে তুই নিশ্চয় এলি শহরে বারে বেহুলা সুন্দরী ও তোর পায়ে জালম রাই পারিলা,
দ্বন্দ্ব সাজিয়ে তোকে আমি মর্তের বুকে মা মনসা নামের দেবী ভুলে গিয়ে প্রেমে মত্ত হয়ে এসেছো তুমি এই নদীর ঘাটে। না। মাগো, এ কি করলে তুমি মা? বেশ করেছি। আজ তুমি লঘু পাপে গুরু দণ্ড দিয়ে বসলে। লঘু পাপে গুরুদণ্ড ভুলে গিয়েছিলে তুমি মনসার কথা, যার জন্য ধরায় জন্ম নিলে তাকে ভুলে গিয়েছো। অসহায় বুড়িমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছ পিতার ঘাট বলে। ছি! মা, তবে মা হয়ে যদি অভিশাপ করো তুমি, এই প্রাণটিকে যে আমি রাখতে চাই না মা। কি করতে চাইছিস তুই? এই সরোবরে আমার নিজের প্রাণটিকে আমি যে বিসর্জন দেব মা। বিসর্জন দেব বললে কি বিসর্জন দেওয়া যায় বাছা? এ প্রাণ কি তোমার? এই প্রাণ এনেছি আমি জমের সঙ্গে দ্বন্দ্ব সাজিয়ে, বিজয় নাম ধারণ করেছি ওই জমালয়েতে। প্রাণ যতক্ষণ রয়েছি আমি, প্রাণ হারাবে না তোমার কখনো জানি। তবে মা, এভাবে তো প্রাণ হারাতে পারো না। এসেছে মর্তধামের বুকে মনসার লীলা সম্পূর্ণ করবার জন্য। তোমায় যেমন অভিশাপ করেছি, এর লঘু করবার উপায় আমি করে দিতে পারি। উপায় আছে মা গো? আছে। এমন কি উপায় রয়েছে? একটিবার প্রতিজ্ঞা করো, প্রতিজ্ঞা করে দুজন জলের ভিতরে ডুব দেব। কাল হাতে কি ওঠে দেখে তবেই নির্মাণ করব। বেশ, তাই হবে। এসো। ও এবার প্রতিজ্ঞা করিয়ে দুইজন জলেতে ঝাঁপি দিল রে। তেলের করি গান চাহাতে রে। ওরে করবা হাতে গো কি বাই ওঠে দেখিব দুজনে রে। তেলের করি গান চাহাতে রে। হায় রে বেহুলার ওই হাতে ওঠে ওই সুবর্ণের ভাটি হে। তেলের করি গান চাহাতে রে। রে মনসারা হাতে ওঠে গো শঙ্খ চক্র শোনো হে। তেলের করি গান চাহাতে রে। তাই মাগো নামের ধনী আর জয়ের ধনী মা। তেলের করি গান চাহাতে রে। বেহুলা होला छान करीते मागो। रे। तेरे घरे हम चाहते रे। কি উঠেছে মা তোমার হাতে? আমার হাতে রয়েছে সুবর্ণের আর আমার হাতে কি আছে জানো? বলো। মৎস্য চক্রাসন। তোমার ওই পরিপূর্ণ ঘট যেন পরিপূর্ণই থাকে মা। যতক্ষণে পরিপূর্ণ থাকবে ঘটের জল, ততক্ষণে তোমার কিচ্ছু ক্ষতি হবে না। বেশ। ঘটকে তুমি বাঁচিয়ে রেখো। বেশ, আর তাই এই নাও, হবে। এই মৎস্যটি নিয়ে গিয়ে হ্যাঁ, তোমার শ্বশুর ঠাকুরকে রন্ধন করে সেবা দিও। বেশ মা, তব চরণে প্রণাম মা। ও এবার মায়ের পায়ে প্রণাম হয়ে সতী গমন করিল রে। तेरे घरे हम चाहते रे। আই রে নাচিতে নাচিতে সতী গমন করিল রে। तेरे घरे हम चाहते रे। আই রে আপন মন্দিরে গিয়ে উপনীত হলো রে। तेरे घरे हम चाहते रे। আই রে আড়াই নুরি খড়ের জালে কলাই রন্ধন করিল রে। तेरे घरे हम चाहते रे। আই রে সতীর নামে জয়ের ধনিয়ার হরি হরি হলো